হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজও আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ আজকে একটা বালা এসছে, চাঁদির বালা। এক দাদাভাই বলেছিল আমাকে যে দাদা সোনার কাজ দেখাচ্ছ, রূপো বা চাঁদির কাজ দেখাও কেমন করে সোল্ডার হয়। তো তার জন্য এই ভিডিওটা। বেশিরভাগ আমি চাঁদির কাজ ভিডিও পোস্ট করি না, এক রিকোয়েস্ট করেছিল, তার জন্য এই ভিডিওটা। তো তোমরা দেখো এই চাঁদির ব্যাঙ্গেলসটা কেমন করে রিপেয়ার করা হয়, জয়েন্ট করছি তোমরা দেখতে পাচ্ছ। আর এটা চাঁদির তার। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা পুরোটা দেখো। এই ভিডিওতে কত হিট লাগে মেনশন করা আছে, পরে পুরো সোল্ডারটা কেমন দেখাচ্ছে তারও ভিডিও দেওয়া আছে। তো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা ফুল দেখতে থাকো।